हाय फ्रेंड्स, वेलकम टू माय चैनल। आज আমি কথা বলবো লাকি ট্রি নিয়ে। তো চলো ভিডিওটা দেখা যাক। অল্প দামে বাজার থেকে এনে অনেকগুলো লাকি ট্রি করতে পারি আর আমরা ঘরেও সেটাকে রাখতে পারি। তো সেটাই আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে একটা ছোট্ট চারা থেকে তিনটে গাছ করেছি। দেখতে পাচ্ছ এখানে তিনটে গাছ আছে এবং তিনটে টাইপের আছে। থেকে লাকি ট্রির এরকম একটা চারা কিনেছিলাম। তারপর চারাটা আস্তে আস্তে যখন বড় হয় তখন আমি এটা থেকে তিনটে ব্রাঞ্চ করি। তিনটে ব্রাঞ্চ করে একটাকে আমি এখানে বসাই। এই যে দেখতেই পাচ্ছ একটা কাপে, ছোট্ট কাপে বসিয়েছি। তাতে অল্প কিছু পরিমাণে মাটি আছে, জল দেওয়া নেই। আর এখানে আমি ঘরে রাখার জন্য একটা ওই যে ছোট ডালটা ছিল আমি এটা থেকে চারটা করেছি। দুটো থেকে আমি চারটা করে তাকে কেটে জলে বসিয়ে ঘরে রেখেছিলাম। আর তাতেই দেখো কতগুলো শিকড় বেরিয়েছে। যদি লাকি ট্রিকে মাটি দিয়ে বসাতে চাও তাও পারো, যদি জল দিয়ে বসাতে চাও তাও পারো। তবে তোমাদেরকে আর বাজার থেকে অনেক দাম দিয়ে লাকি ট্রি কিনতে হবে না। একটা জাস্ট লাকি ট্রি কিনে আনবে, 20 টাকা 50 টাকা যাই নেবে, তা থেকে তোমরা ব্রাঞ্চ করে করে অনেকগুলো লাকি ট্রি কিন্তু তৈরি করতে পারো। দেখো আমি একটা গাছ থেকে তিনটে লাকি ট্রি তৈরি করেছি। দেখো গাছটাকে যে আমি ঘরে যে ডালগুলো কেটে বসিয়েছিলাম মাত্র 1 মাস হয়েছে, আর 1 মাসে সে অনেকগুলো পাতা কুড়িও দিয়েছে। চারটে ডাল থেকে পাতা এবং কুড়ি বেরিয়েছে। এই যে লাকি ট্রি গাছটা আছে এটা থেকে কিন্তু শিকড় বেরিয়েছে। এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু শিকড়, দুটো শিকড় বেরিয়েছে। তো আমি কিন্তু এটাকে এখান থেকেও কাটিং করতে পারবো। এখান থেকে কাটিং করে আমি একটা আলাদা টবে লাগাতে পারবো। তো তোমরা যদি লাকি ট্রি কাটিং করতে হয় এরকম শিকড় দেখেও কাটিং করতে পারো। তাছাড়া তোমরা একটা ম্যাচিওর ডাল থেকেও কাটিং করতে পারো। তো ফ্রেন্ডস, যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং শেয়ার করে দিও। থ্যাংক ইউ সো মাচ।